দিদি একটা মোমো আমাকে দাও। দুইটা মোমোই তোমাকে দিলে আমি কি খাবো? দিদি একটা আমাকে দাও আর একটা তুমি খাও। এই দেখ খেয়ে ফেলেছি। এবার কি খাবে? আমি তো দুটোই খেয়ে ফেললাম। এত রাগ দেখিয়ে যাও কই? মাইয়া মানুষের এত দেমাগ দেখাইতে নেই। আরে তুমি নিজের দিকে ধ্যান দাও। খাইয়া দাইয়া দিন দিন হাতির মতো হয়ে যাইতেছো। এই নাও রাজু, মোমো খেয়ে নাও। মা তুমি মোমো কোথায় পেলে? তোমার বাবা বাজার থেকে কিনে এনেছে। ওহো, বাবা অনেক ভালো, আমি মজা করে মোমো খাবো। হাইরে, যদি আজকে আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে তারাও আমাকে মোমো কিনে খাওয়াতো। আমার ছোট বোনটা খুবই জেদি, সে অনেক রাগ করেছে। আমি এখন তার জন্যই চিকেন মোমো বানাবো। যারা মোমো খেতে ভালোবাসো তারা ভিডিওকে লাইক করো। সারাদিন কোথায় কোথায় ঘুরলে? আমি তোমার সাথে কথা বলতে চাই না। দিদির উপর রাগ করিস না, দিদি তোর জন্য মোমো বানিয়েছে। আমি তো তোমাকে মোমো বানিয়ে দিছি, আবার তুমি কান্না করো কেন? দিদি, আজকে মা বাবার কথা ভীষণ মনে পড়তেছে।